আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনার মোবাইলের মধ্যে রিংটোন কিভাবে সেট করবেন, সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা হয়তো দেখেছেন আপনাদের মোবাইলে যখন কেউ কল করছেন তখন কিন্তু আপনাদের সেই রিংটোনটি কিন্তু বাজছে। সেই রিংটোনটা হয়তো আপনার পছন্দ হচ্ছে না, আপনারা পরিবর্তন করতে চান বা সেট করতে চান নতুন একটি রিংটোন। তাহলে কিভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। বাট বিষয় হচ্ছে আপনার রিংটোন তো হয়তো অনেক সেট করেছেন, এবার আপনারা পছন্দের রিংটোন কিভাবে সেট করবেন বা আপনার যখন অ্যালার্ম বাজবে তখন সেই অ্যালার্মের রিংটোন কিভাবে সেট করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনার মোবাইলের সেটিংস অপশনটি ওপেন করবেন। এবার আপনাদের যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলের মধ্যে কিন্তু আপনারা সেটিংস অ্যাপ কিন্তু পেয়ে যাবেন। সেটিংস অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এইরকমভাবে কিন্তু আপনাদের সেটিংসটি ওপেন হবে। এবার বিষয় হচ্ছে আপনার কাছে যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। করার পর এখানে দেখতে পারবেন সাউন্ডের একটি অপশন পেয়ে যাবেন। এই সাউন্ডের সেটিংস কিন্তু সবারই মোবাইলে কিন্তু আছে। আপনার মোবাইলে কিন্তু থাকবে। এই সাউন্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের যে ভলিউমটি রয়েছে, আপনাদের মিডিয়া ভলিউম দেখবেন এবং দেখবেন কল ভলিউম এগুলো কিন্তু আপনারা বাড়াতেও পারেন। এখান থেকে যদি কমে যায়, ধরুন আপনারা কল করছেন তখন কিন্তু শুনতে পাচ্ছেন না, তাহলে কিন্তু আপনারা এখান থেকে সাউন্ডটি বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। এবং রিং ভলিউম এটাও কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারেন, এরকমভাবে কিন্তু হয়ে যাবে। তো নেক্সট, এবার কিভাবে আপনারা সেট করবেন আপনাদের রিংটোন সেটা আমি আপনাদের দেখাবো। এখানে দেখতে পারবেন ফোনের মধ্যে আপনাদের যেই সিমগুলি থাকবে সেখানে কিন্তু আপনাদের এখানে শো করবে। প্রথম সিমে যদি আপনারা এখানে ধরুন আপনাদের যেই অপশনটি রয়েছে এগুলো কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। এরকমভাবে কিন্তু আপনারা অনেক পরিবর্তন করে নিতে পারবেন। আমি এটা সেট করে নিলাম। আর ধরুন আপনারা ধরুন আপনার যেই মোবাইলটি রয়েছে, আপনাদের যেই কলটা আসবে তখন আপনারা পরিবর্তন করবেন। তাহলে কি করবেন, এখানে সিম্পলভাবে অ্যাড রিংটোন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারিতে যেয়ে আপনাদের রিংটোনগুলি রয়েছে বা আপনাদের মোবাইলে যেসব সেট করা রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে সেট করে নিতে পারবেন। এটা হয়ে গেল উপায়। এবং অ্যাডভান্স অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এখানে নোটিফিকেশনের যে সাউন্ডটি রয়েছে এটা কিন্তু পরিবর্তন করতে পারবেন বা সেট করতে পারবেন। এখানে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু আপনারা করতে পারবেন। এরকমভাবে কিন্তু আপনার নোটিফিকেশন সেট করতে পারবেন। তারপর এখানে রয়েছে কি আপনাদের অ্যালার্ম। এখানে দেখতে পারেন অ্যালার্মের যে অপশনটি রয়েছে এটা কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। আমি কিন্তু এটা পরিবর্তন করছি, এরকমভাবে কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা প্রত্যেকটি আপনাদের যেই রিংটোন রয়েছে সেগুলোকে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা সেট করতে পারবেন। কিভাবে করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। আর এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।